আচ্ছা, আজকে তো আমরা খেতে এসেছি। আমার সিজলারটা টেস্ট করলাম, মোটামুটি ঠিকঠাক, খুব ভালো টেস্ট বলবো না। আর মোমোগুলো বড্ড ছোটো, যে এত ছোটো মোমো আমি আশা করিনি। আর এই মতিমাহাল ডিলাক্স বলে, যেখান থেকে এই পোলাও আর এই ফিশের কারি এটা নেওয়া হয়েছে আইটেমগুলো, এদের এখানে আমরা একটা ভুল করে একটা স্টিম রাইসও অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু আমরা বললাম যে এটা আমরা চেঞ্জ করব। তো ওনারা বললেন যে না, একবার ক্যাশে এবার কার্ডে যখন হয়ে গেছে তখন আমরা আর চেঞ্জ করতে পারবো না। এটা আমার খুব খারাপ লাগলো ব্যাপারটা। আমি বললাম তাতে কী হয়েছে, আমরা তো আর জিনিসটা নিই নি, কার্ডে হলে কী হবে, আমরা একটু বেশি পেমেন্ট করে দিচ্ছি, আপনারা ওইটা পাল্টে আমাদের পোলাওটা করে দিন। বলুন না, আর পোলাও করা যাবে না, যদি না খান আর ওটাকে আপনারা নিতেই হবে। আপনারা কি করবেন ওটা আপনাদের ব্যাপার। তো এটা এই বিহেভিয়ারটা আমার এই মতিমাল ডিলাক্সের একদমই ভালো লাগলো না। এটা অ্যাক্সিস মলের একদম ওপরে টপ ফ্লোরে। আপনারাও জানাবেন যে আপনাদের মতামত, যে এই জিনিসটা কি হওয়া উচিত, ব্যবহার এইরকম। যাই হোক, আর এবারে আমার ছেলে খাচ্ছে, খাক, টেস্ট বলছে খারাপ নয় ওটার, আমি টেস্ট করিনি, আমি আমারটাই আপাতত ওই যে আমার সিজলার ইজ ওকে, ঠিক আছে। এবার খেয়ে নিই, আমরা লাঞ্চ কমপ্লিট করে নিই। 1 জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার অল অফ ইউ। খুব ভালো আপনাদের এই বছরটা কাটুক, 2026। ওকে।